প্রাচীন এক বনে এক রাজা বাস করত। সে ছিল শক্তিশালী, গর্বিত আর কিছুটা একলা। তার নাম ছিল লিও, বনের রাজা। সবাই লিওকে ভয় পেত, কিন্তু কেউ ওর বন্ধু ছিল না। লিও মনে মনে নিজেকে বলতে লাগলো, সবাই আমাকে ভয় পায়, আমার সঙ্গে কেউ হাসে না। হঠাৎ একদিন ছোট্ট টিয়া লিওকে বলতে লাগলো, মহারাজ, কালকে বনে এক নতুন প্রাণী এসেছে, খুব চঞ্চল এক হরিণী, তার নাম রিনি। সে নাকি বলে, আমি দৌড়াবো, আমি খেলবো, সিংহ আমায় ধরতে পারবে না। লিও একটু অবাক হয়ে বলতে লাগলো, কি, আমায় নিয়ে গান গায়? ঠিক আছে, দেখা যাক এই হরিণ কতটা সাহসী। হরিণ বন দিয়ে নাচতে নাচতে যাচ্ছে এবং গান গাইছে, আমি দৌড়াবো, আমি খেলবো, সিংহ ধরতে পারবে না আমায়। ছোট্ট টিয়া হরিণকে বলতে লাগলো, তুই পাগল নাকি? মহারাজ শুনলে তোকে আজ খেয়ে ফেলবে। হরিণ ছোট্ট টিয়াকে বলল, খাবে না, মহারাজ আমার সঙ্গে বন্ধুত্ব করবে, আমি ভয় পাই না। দূর থেকে সিংহ তাকিয়ে আছে গাছের আড়াল থেকে। ধীরে ধীরে এগিয়ে আসছে, পাতা কাঁপছে, ঝট করে হাওয়া বইল, পাতার ঝড় উঠল, সবাই চুপ। সিংহ গর্জন করে বেরিয়ে এলো। সিংহ উত্তেজিত হয়ে বলতে লাগলো, কে আমায় নিয়ে গান গায়? বনের রাজাকে চ্যালেঞ্জ করিস? সিংহকে উত্তেজিত দেখে সব প্রাণী দৌড়ে পালায়, শুধু হরিণ দাঁড়িয়ে থাকে। হরিণ সিংহকে শান্তভাবে বলতে লাগলো, মহারাজ, আমি শুধু গান গাইছিলাম, আপনার নাম ছাড়া গান অসম্পূর্ণ, কারণ আপনি তো বনের গর্ব। রাজার কথা শুনে সে হেসে উঠল। সিংহ হরিণকে বলতে লাগলো, তুই আমাকে ভয় পাচ্ছিস না। হরিণ বলতে লাগলো, আপনি তো আমাদের রাজা, আপনাকে ভয় পাবো কেন? সিংহ থেমে যায়। তারপর হরিণকে বলতে লাগলো, ঠিক আছে, যদি তোর সাহস থাকে আমার সঙ্গে একটা দৌড় প্রতিযোগিতা কর। হরিণ রাজি হলো। বনের মাঠে সবাই জড়ো হয়েছে। দুজনের প্রতিযোগিতা শুরু হলো। সিংহের গতি শক্তিশালী, কিন্তু হরিণের পা হালকা, দুজনেই উঠছে যেন বাতাসে। হঠাৎ হরিণ সামনে দেখে নদী। হরিণ মনে মনে বলতে লাগলো, এখন লাফ না দিলে নদীতে পড়ে যাব। সে দৌড়ে নদীর ওপারে চলে যায়। কিন্তু লিও চেষ্টা করে একইভাবে লাফ দিতে, কিন্তু সে ঘাসে পিছলে নদীতে পড়ে যায়। বড় ঢেউ উঠছে নদীতে। সিংহ পানিতে গড়াগড়ি খাচ্ছে, গর্জন করছে, বাঁচাও, বাঁচাও। হরিণ রাজাকে বলতে লাগলো, মহারাজ, ধরে থাকুন, আমি আসছি। হরিণ একটা ডাল ফেলে দেয় পানিতে, দাঁত দিয়ে টেনে তোলে সিংহকে। সিংহ হাঁপাচ্ছে। সিংহ অবাক হয়ে বলতে লাগলো, তুই আমায় বাঁচালি, আমি তোকে ধরতে চেয়েছিলাম। হরিণ রাজাকে বলল, বন্ধু মানে তো এমনই, বিপদে পাশে থাকা। সিংহ বলতে লাগলো, তুই শুধু দ্রুতই না, তুই মহানও, আজ থেকে তুই আমার বন্ধু। সব প্রাণীরা তালি দেয়। পরের দিন সকালে রাজা আর হরিণ একসাথে ফল খাচ্ছে। রাজা হরিণকে বলতে লাগলো, আমি বুঝেছি, রাজ্যত্ব মানে ভয় নয়, ভালোবাসা। রাজা তখনই মহান হয় যখন তার বন্ধু থাকে। হরিণ হেসে রাজাকে বলল, ঠিক বলেছেন মহারাজ, বন্ধুত্বই বড় শক্তি। সেই দিন থেকে বনে আর কোনো ভয় নেই। সিংহ আর হরিণ একসাথে বনের অভিভাবক হয়ে গেল। আর বনের প্রতিটি সকাল শুরু হয় এই গানে, বন্ধু মানে ভালোবাসা, ভয় নয়, হাসি খুশি আশা। বনের রাজা, বনের রানী, একসাথে সব প্রাণী। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগলো তাহলে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পাশে থেকো, কারণ আরও নতুন এবং মজার ভিডিও খুব শীঘ্রই আসছে।